দুই বিঘে জমি রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভূঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাবু জানো তো হে, করেছি বাগান খানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে, সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি। সপ্ত পুরুষ জেঠায় মানুষ, সে মাটির সোনার বাড়া, দৈনের দায়ে বেচি বসে মায় এমনি লক্ষ্মী ছাড়া। আঁকি করি লাল রাজা ক্ষণকাল, রহিলা মৌন ভাবে। কহিলেন শেষে কুড়ো হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাসে দেড়ে ভিটে মাটি ছেড়ে, বাহির হইনু পথে, করিল ডিক্রি সকল বিক্রি, মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মোরে ভাবিলাম মোরে ভগবান, রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুই বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোহর দৃশ্য, ভূধারে সাগরে বিজনে নগরে, যখন যেখানে ভ্রমি, তবু নিশি দিনে ভুলিতে পারে না সেই বিঘা দুই জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরিবারে দেশে, বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম, জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট, চুমে তব পদধূলি, ছায়া শুনি বিড়ি শান্তিরিণী, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্রকানন, রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল, নিশীত শীতল স্নেহ। বুক বড়া বধূ বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ, করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে, প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে, রাখি হাট খোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে, ত্রিশাতুরু শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। বসি তার তলে নয়নের জলে, শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল সরলে বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে, রাত্রে নাই কো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি, আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারে ঠেকানো মাথা। হেন কালে হায় জমদূত পায়, কোথা হতে এলো মালি, ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারই কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে, কাঁধে তুলে লাঠি গাছ, বাবুচি ভাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ দলে বলে তারই শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম, ভিগ মাগি মহাশয়, বাবু কয়ে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়।
আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ জোর বটে নমস্কার।